বৈশাখের এই চরম গরমে হাঁপিয়ে উঠেছে দেশ, সাথে বরং বা লোডশেডিং গরমের এই পারদকে আরো বাড়িয়ে তোলে। মধ্যবর্তী এই শহরে এসি একটি বিলাসিতা, উচ্চ খরচের কারণে ভালো থাকাকে হার মানাতে বসেছে জনগণ। নয়াদিল্লির এক ডিজাইনার ফার্ম আর্ট স্টুডিও তৈরি করেছে বিদ্যুৎবিহীন এয়ার কন্ডিশনার, যেটি দ্বারা অতিরিক্ত বিদ্যুৎ এবং বিলাসবহুল এসি ছাড়াই মিলবে গরমে শান্তি। এটি দেখতে অনেকটা মৌমাছির ঘরের মতন, যেখানে মৌমাছি মধু সংগ্রহ করে থাকে। হেক্সাগোনাল শেপের কাঠামো দিয়ে তৈরি। সর্বপ্রথম একটি ফ্রেম বানাতে হয়, তার নিচে পানির কুয়া থাকে। তারপর সেই কাঠামোতে মাটির বানানো দুদিকে ফাঁপা টেরাকোটাগুলো একটার উপর একটা বসিয়ে দেওয়া হয়। ছোট্ট পাম্পের সাহায্যে মাটির টেরাকোটার উপরে পানি দেওয়া হয়। পানির কারণে মাটির টেরাকোটাগুলো ঠান্ডা হতে থাকে এবং এর মধ্যে দিয়ে বাইর হওয়া বাতাসগুলো ঠান্ডা হয়ে যায়। দিনের বেলা ছোট্ট এই পাম্পটি চালাতে সোলার ব্যবহার করা যেতে পারে।